বাংলাদেশে এখন অনেক কোম্পানি আছে ডাবল ডোর যে ফ্রিজগুলো তৈরি করে, তাদের কাছে যে ওয়াটার ডিসপেন্সার যে সিস্টেমটা, এটা কিন্তু তাদের কাছে থাকে না। আমি কখনো দেখিনি এখনো। অনেক কোম্পানি আছে, নাম বলবো না, তারা এখনো এই সিস্টেমটা করে না। তাদের ডাবল ডোর ফ্রিজ, কিন্তু এই ওয়াটার ডিসপেন্সারটা অনেক কোম্পানি করতে পারে না এখন পর্যন্ত। এটা কিন্তু টাচ সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লেটা টাচ সিস্টেম, আপনি এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারেন, কত ডিগ্রি সেলসিয়াস আছে, কি আসে বিষয়। নেট ভলিউম যেটা, আচ্ছা আচ্ছা ফ্রিজের কিন্তু দুইটা হয়, একটা নেট ভলিউম, একটা গ্রোস ভলিউম। আমাদের নেট ভলিউম হচ্ছে 566 লিটার। ফুড গ্রেড, অনেকে ফুড গ্রেড বলে, কিন্তু চিনার উপায় কি, ফুড গ্রেড প্লাস্টিক একটু নীল নীল, হালকাটা নীল নীল ভাব থাকে। আর শুধু ভীষণ না, ভীষণ কিন্তু একটা আরএফএল কোম্পানি। প্লাস্টিকের জগতে বাংলাদেশে আরএফএল এর কোনো প্লাস্টিক নাই। অন্যান্য যে কোম্পানিগুলো, ইলেকট্রিক কোম্পানি আছে, তারা কিন্তু প্লাস্টিকটা দিন শেষে আরএফএল থেকে কিনে নিতে হয়। তো তারা অন্য কোম্পানিকে যদি ফুড গ্রেড দিতে পারে, নিজের প্রোডাক্টটা ফুড গ্রেড দিবে না। একদম 30,000 এর আশেপাশে কিন্তু আজকে সবগুলো ফ্রিজ। আপনারা যদি কেউ 30,000 এর আশেপাশে ফ্রিজ কিনতে চান, মানে 30,000 এর উপরে তো নাই, কয়েকটা। আপনি যে ডিলার, আপনার প্রুফটা কি? প্রুফটা কি, এটাই হচ্ছে তার প্রুফ। আচ্ছা, যারা এই ডিলার বলে দাবি করেন, যার থেকে নেবেন অফিসিয়াল চিনার আসতেছে, এটা হচ্ছে অফিসিয়াল। এই যে কোম্পানির যার কাছে এটা থাকবে সেটাই অফিসিয়াল শোরুম। গ্রোস বলে 175 লিটার। আচ্ছা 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 এটা কিন্তু অনেকে 1050 বলে সে গণনা করা হয়, 175 76 এগুলো 1050 বলে গণনা করা হয়। ছোটখাটো ফ্যামিলির জন্য এটা যথেষ্ট একটা ফ্রিজ। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এগুলো গ্লাস ডোর। আচ্ছা, গ্লাস ডোর গ্লাসগুলো অনেক আপনার হেভি, এর থেকে জোরে কিন্তু বাড়ি দিবে না। ওয়াও, অনেকের বাচ্চার ভয় থাকে, ভাই বাচ্চা কাছে আছে, কিছু বাড়িতে ভাঙবে কিনা। ভাই বাচ্চাদের আপনার এর বাচ্চার থেকে এত বেশি শক্তি শক্তি হয় নাই হবে নাই। যে এর থেকে জোরে বাড়ি দিবে। এর থেকে জোরে বাড়ি দিবে। কিন্তু 5 স্টার রেটিং, 5 স্টার। আমাদের 5 star প্রত্যেকটা rating ফ্রিজে 5 স্টার রেটিং। বিদ্যুৎ বিল আসবে অর্ধেক, কিন্তু 100% কপার কন্ডেন্সার। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা 100% কপার কন্ডেন্সার না, আপনি কোম্পানির নামে মামলা করে দেন। এটা 28,400 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আসবে 22,720 টাকা। ডিসিনেবল ফ্রি, বাসা ডিসিনেবল লাগবে, দেখা যাইতেছে স্পষ্ট দেখা যাবে। ওকে, ফ্রিজ কিনলেন, ড্রেসিং টেবিল ফ্রি। ফ্রি। এটা মডেলটা এই মিররের মধ্যে আমাদের সবগুলো মডেল হয়, 200 হয়, 222 এর মধ্যে মিরর হবে, 240 হয়, 240 এর মধ্যে মিরর হবে, 262 চাইলে 262 এর মধ্যে মিরর দেওয়া যাবে। ওকে, আর এটার ডিজাইনটা দেখেন, একটু চমৎকার একটা ডিজাইন। 50-50 হয়, নরমাল নরমাল ডিপ সমান সমান থাকবে। 17 মডেলে কিন্তু আপনার উপরে ডিপের মধ্যে পকেট থাকবে, জিপে পকেট, যেটা অন্যান্য ফ্রিজে থাকে না। ডিপের মধ্যে এটাতে পকেট থাকবে। এটা এক্সট্রা ফ্যাসিলিটি। 217 মডেলে এটাই এক্সট্রা ফ্যাসিলিটি। 34,200 মাইনাস 20%, 28,960 টাকা আসবে। এটা মডেলটা হচ্ছে 222 মডেল, এটা হচ্ছে জিডি 229 লিটার। এই রাবারটা গ্যাস কিট, এটা কিন্তু খুলতে পারবেন। ওয়াও, এটা খুলে ধুয়ে আবার এইভাবে লাগাইতে পারেন। অনেক ফ্রিজ আপনি খোলা যায় না, খোলা যায় না, পরে ময়লা পরিষ্কার করা যায় না, এই জায়গাগুলোতে ময়লা ময়লা আটকে থাকে। তো সেই ক্ষেত্রে কোম্পানি এটা সুবিধা করে দিচ্ছে, আপনি খুলতে পারেন, খুলে ময়লা পরিষ্কার করতে পারবেন। দেখেন কত সুন্দর করছে ফ্রিজটা। বলছিলাম যেটা আমি যে এর দিকে নজর যায় রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কি ফুল ভাই? এটাকে সূর্যমুখী ফুল বলে সম্ভবত, মানে অনেকটা এরকম লাগতেছে, কিন্তু কি ফুল আমি শিওর জানি না। 80 টাকা লাগ করছে। আপনার মিররের মধ্যে কত সুন্দর একটা ফুল করছে, অনেক সুন্দর, যে চোখটা এখানে যাবে। রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঢাকার উত্তরায়, আর এই মুহূর্তে আমরা আছি ভিশনের একটা বিশাল শোরুমে। আর আজকের ভিডিওটা হচ্ছে ফ্রিজ নিয়ে, স্পেশালি যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন ইদানিং, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল। তো আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবে ইমাম ভাই। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকে আপনার শোরুম থেকে ভিশন ফ্রিজের উপরে কি ডিসকাউন্ট থাকবে? কেউ যদি আয়সা নিয়ে যায়, আজকে যেহেতু ডিসেম্বর মাস আমাদের ক্লোজিং মাস, এক পিস নিলেও পাইকারি দাম 20% ডিসকাউন্ট থাকবে। 20% আয়সা ডিসকাউন্ট নিয়ে যাবেন, 20% ডিসকাউন্ট হোলসেল প্রাইসে দিয়ে দেবেন এক পিস নিলে। আমাদের থেকে দোকানদার ভাইরা কিনে নেয় 20%, ওরা 8%, 5%, 8% দিয়ে বিক্রি করে। আচ্ছা, আচ্ছা। আপনি যদি আয়সা নিয়ে যান, আপনাকে 20% দিয়ে সরাসরি 20% পেয়ে যাবেন। যখন যা রেট থাকবে রেটের উপর 20%। তো ভাই, আমরা পুরো ভিডিওটি শুরু করব, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা, যারা এসে পারচেজ করতে চাচ্ছে তাদের উত্তরখান পুরান থানার অপোজিট পাশে ভিশন এক্সক্লুসিভ ভিশন এক্সক্লুসিভ শোরুম আসলে দেখবেন ভিশনের শোরুম। ওকে, তারপরও ভাইদের নাম্বার কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, স্ক্রিনে দিয়ে রাখবো। নাম্বার থেকে আপনারা কল দিয়ে যোগাযোগ করে তারপরে শিওর হয়ে আসবেন। তো আমরা চলুন ভিডিওটি শুরু করছি। ভাই, আমরা সর্বপ্রথম কোন ফ্রিজটি দেখবো? আচ্ছা, আমরা ডাবল ডোর দিয়ে শুরু করি। ওকে, অনেকের কাছে এখন এই সিজনে ডাবল ডোর ফ্রিজ নাই, বর্তমান ডাবল ডোর মাল খুবই সংকট। শুধু ভীষণ না, অন্যান্য কোম্পানি ডাবল ডোর মাল খুবই সংকট। ডলার সংকটের কারণে বিদেশ থেকে কাঁচা মালগুলো আমদানি করতে পারতেছে না। আচ্ছা আচ্ছা। যেহেতু আমাদের বাংলাদেশ এখনো এতটা উন্নয়ন এখনো হয় নাই আসলে, যে পুরো একটা বাংলাদেশে আপনার হবে। আচ্ছা, শুধু বাংলাদেশ না, অনেক বড় বড় দেশ, আমেরিকা তো বড় একটা দেশ, আমেরিকার যে আইফোনের চিপটা কিন্তু তাইওয়ান চায়না থেকে নিতে হয়। রাইট রাইট। সো প্রতিটা দেশে একটা দেশ আটটা দেশের উপর নির্ভরশীল। তো সেই হিসাবে আর কি এখন ডাবল ডোর মালগুলো খুবই সংকট। আচ্ছা আচ্ছা। তারপর আমাদের কাছে কিছু সংকট ডাবল ডোর মাল আছে, আপনারা যদি আইসে নিয়ে যান হোলসেল প্রাইস তো পাবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলে ছোট করে, অনেকেই দেখবেন ভীষণ, শুধু ভীষণ না, অনেক দোকান আছে, যেমন এলাকাতে যদি 100টা দোকান থাকে, 2টা থাকে বা 5টা থাকে ব্র্যান্ডের শোরুম, বাকিগুলো থাকে ব্রাইটের শোরুম। এখন মেন যে সমস্যাটা হচ্ছে,
ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক শোরুম থেকে নিলে কিছু সুযোগ সুবিধা আছে যেটা আপনি ব্রাইটিস দোকান থেকে নিলে পাবেন না। পাবেন না। এই জন্যই যে আমরা একটা কথা বলি যে অফিসিয়াল আনঅফিসিয়াল, শুধু টিভি ফ্রিজের ক্ষেত্রে না, আপনি যে একটা মোবাইলও কিনেন আনঅফিসিয়াল মানে যে ডুপ্লিকেট বা কপি ব্যাপারটা কিন্তু তা না, সেম প্রোডাক্ট সব কিছুই সেমই থাকবে। কিন্তু গ্র্যান্ড 20 ক্ষেত্রে আপনারা যে রাইট ঝামেলাটা আপনার হ্যাঁ অফিসিয়াল ফোনটা দিয়ে অফিসিয়ালটা আপনার গ্র্যান্ড 20 পাবেন, আনঅফিসিয়ালটা কোনো গ্র্যান্ড 20 Grand পাবেন 20 না। কারণ ওটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, ওটা কোনো ক্ষয়ক্ষতি হলে বা কোনো দুর্ঘটনা ঘটলে কোম্পানি দায়ভার নিবে না। এর জন্য ওটা আনঅফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল। আচ্ছা, এখন অফিসিয়াল আনঅফিসিয়াল চিনবেন কিভাবে? যখন সেটা শুধু ভীষণ না, আমি মানে সমস্ত কোম্পানিটাই বলতেছি, যেই কোনো কোম্পানিটা কিনবেন ওই কোম্পানির শোরুম থেকে কিনবেন। আচ্ছা, অনেকে আছে আপনার ওয়ালটন কোম্পানি, ওয়ালটনে ফ্রিজ বিক্রি করতেছে, পাশাপাশি আপনার ভীষণ বিক্রি করতেছে, ওটা কিন্তু ভাই ভীষণের শোরুম না। ভীষণের শোরুম হলে ওয়ালটনের মাল থাকতো না, আর যে ওয়ালটনের শোরুম হয় সেখানে ভীষণের মাল থাকতো না, ওটা হচ্ছে ভ্যারাইটিস দোকানদার। অনেকে আবার তারা আবার ডিলার বলে দাবি করবে। কিন্তু যারা এই যে কথাগুলো বলেন ভাই, আপনারা তো সাধারণ কাস্টমার, আপনারা তো হয়তো অনেক কিছু জানেন না। আমরা ব্যবসা করি, আমরা জানি এটা নিয়ম রুলস কি আসে বিষয়, ডিলারশিপের নিয়ম কি। ডিলারশিপ আপনাকে তখন দেবে যখন পুরো শোরুমটা ওই কোম্পানিকে দিতে হবে, আদার্স একটা প্রোডাক্ট অন্য কোম্পানি রাখা যাবে না, ওটা হচ্ছে ডিলারের প্রথম শর্ত। এত কথা না বলে আমরা সহজ ভাষা বোঝা দিই, যারা এই যে ডিলার বলে দাবি করে এক কোম্পানির মাল আরেক কোম্পানির বিক্রি করতেছে, আবার নিজেকে ডিলার বলে দাবি করতেছে, তাদের বলেন যে ভাই আপনার লাইসেন্সটা দেখান। আমরা আমাদের লাইসেন্সটা দেখা দিচ্ছি, এরপর আমরা ফ্রিজটা নিয়ে কথা বলি। এই যে আমাদের কোম্পানির লাইসেন্স, যারা ডিলার বলে দাবি করেন তারা এই লাইসেন্সটা দেখায় নেবেন। ভীষণের লাইসেন্স আপনার, আপনি যে ডিলার, আপনার কি প্রুফটা কি, এটাই হচ্ছে তার প্রুফ। আচ্ছা, যারা এই যে ডিলার বলে দাবি করেন, যার থেকে নেবেন অফিসিয়াল চিনার আসতেছে, এটা হচ্ছে অফিসিয়াল। এই যে কোম্পানির যার কাছে এটা থাকবে সেটাই অফিসিয়াল শোরুম, যার কাছে এটা দেখাইতে পারবে না সে যতই চাপাবাজি করে সেটা অফিসিয়াল শোরুম না, অফিসিয়াল হবে না। বাস, এবার আমরা একটু দাম নিয়ে কথাবার্তা বলি। ওকে, কি সুযোগ সুবিধা থাকবে। আর আমাদের বিষয়ে কিন্তু দুইটা লাইন হয়। হ্যাঁ, কোম্পানি একটা দিয়ে হোলসেল করে, একটা খুচরা বিক্রি করে। কোম্পানি একটা হচ্ছে ভীষণ ইমপ্রিয়াম, একটা হচ্ছে এক্সক্লুসিভ। এটা হচ্ছে কোম্পানি এক্সক্লুসিভ, কোম্পানি এক্সক্লুসিভ। আর একটা হয় কোম্পানি ইমপ্রিয়াম। ইমপ্রিয়ামেতে নিয়ম হচ্ছে কোম্পানি কিছু নিয়ম রুলস আছে হাত বাঁধা। 5% ডিসকাউন্ট চলতেছে, 5% আপনার রক্তের ভাই, সে 6% দেওয়ার ক্ষমতা তার হাতে নাই। আচ্ছা, ওটা সিস্টেম হচ্ছে আলাদা। আর এক্সক্লুসিভ মানে হচ্ছে ধরেন উত্তরাতে 100টা দোকান আছে, এই 100টা দোকানদার ভাইরা এই এক্সক্লুসিভ থেকে মাল কিনে নিয়ে বিক্রি করবে। ওকে, এখন ইমপ্রিয়ামে কিন্তু আমাদের এলাকাতে ইমপ্রিয়ামে আছে, ইমপ্রিয়াম থেকে কোম্পানি হোলসেল করে না, তাহলে ওরা চুরি করবে। আচ্ছা, এজন্য একটা জনের একটা লাইন দিয়ে দিছে, একটা খুচরা বিক্রি, একটা হোলসেল বিক্রি। এই কারণে যারা সাধারণ কাস্টমার আছেন, আপনারা যদি ভীষণ এক্সক্লুসিভ থেকে নেন, আমরা ওই ক্ষমতাটা রাখি, এক পিস মাল আমরা পাইকারি হিসেবে ধরা দিই। আচ্ছা, কোম্পানি বুঝতে দিয়ে আমরা এটা পাইকারি বিক্রি করছি, ওই হিসেবে আমরা দিয়ে দিব। আচ্ছা, এবার আমরা আসল কথা থেকে আসি। ওকে, এটা হচ্ছে আমাদের ভীষণের প্রোডাক্ট, আমাদের সবগুলো ভীষণের প্রোডাক্ট, যদি ভীষণের শোরুম। এটা ডাবল ডোর ফ্রিজ। বাংলাদেশে এখন অনেক কোম্পানি আছে ডাবল ডোর যে ফ্রিজগুলো তৈরি করে, তাদের কাছে যে ওয়াটার ডিসপেন্সার যে সিস্টেমটা, এটা কিন্তু তাদের কাছে থাকে না। আমি কখনো দেখিনি। এখনো অনেক কোম্পানি আছে, নাম বলবো না, তারা এখনো এই সিস্টেমটা করে না, তাদের ডাবল ডোর ফ্রিজ, কিন্তু এই ওয়াটার ডিসপেন্সারটা অনেক কোম্পানি করতে পারে না এখন পর্যন্ত। অথচ দাম দিয়ে রাখছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সমান দাম দিয়ে রাখছে। আচ্ছা, এটার দেখেন লুকটা দেখেন কত সুন্দর গর্জিয়াস করছে, সিলভার কালার, একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আচ্ছা, এটা কিন্তু টাচ সিস্টেম। হ্যাঁ, এটা কিন্তু ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লেটা টাচ সিস্টেম, আপনি এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারেন, কত ডিগ্রি সেলসিয়াস আছে কি আসে বিষয়, এখান থেকে লক করে রাখতে পারেন। অনেকে বাচ্চা থাকলে টিপাটিপি করে, তাদের জন্য লক সিস্টেম আছে, এখানে টাচ করলে ডিসপ্লেটা লক হয়ে যাবে, তখন সারাদিন টিপাটিপি করলে টেম্পারেচার যা আছে তার রেখে যতটুকু প্রয়োজন ততটুকু রেখে লক করে দিতে পারবেন। এখানেও কিন্তু লক সিস্টেম আছে, যে অনেকে বাচ্চা সারাদিন যে পানি খেয়ে চাপাচাপি করতে পারবে না, এই যে লক, এখন আর চাপ দিলেও পানি বের হবে না। এবার আমরা একটু ভিতরটা দেখি, চলুন। ওকে, বিশাল বড়, কিন্তু কত লিটার? আমাদেরটা কিন্তু শুধু আমাদের না, ভীষণের বা ব্র্যান্ডের কোম্পানি, কিন্তু শুধু ব্র্যান্ড না, সমস্ত কোম্পানি ফ্রিজের নিয়ম হচ্ছে নেট ভলিউম যেটা। আচ্ছা, ফ্রিজের কিন্তু দুইটা হয়, একটা নেট ভলিউম, একটা গ্রোস ভলিউম। নেট ভলিউম হচ্ছে মানে ভিতরে যে স্পেসটা, এটাকে বলে নেট ভলিউম। আর গ্রোস হচ্ছে পুরো ফ্রিজটার মধ্যে তো আপনি মাল রাখতে পারবেন না, ভিতরে যতটুকু অংশ মাল ধরবে ওইটা হচ্ছে নেট, ওইটা হিসাব করতে হবে। আমাদের নেট ভলিউম হচ্ছে 566 লিটার। 566 লিটার। এটা এক পাশ হচ্ছে ডিপ, এক পাশ হচ্ছে নরমাল। ডিপের এই পাশটা তো পুরোটা পকেট থাকবে, এখানেও পকেট থাকবে। আচ্ছা, ওটা ডিপ না ভাইয়া? হ্যাঁ, এটা ডিপ, এটা নরমাল। অনেকে আবার এখানে একটু খালি দেখে হতাশ হয়ে যেতেছেন, ভাই হতাশ হওয়ার কোনো কারণ নাই, কোম্পানি খুলে রাখছে ইনটেক প্রোডাক্ট, তো এইগুলো আপনি এখানে লাগায় নেবেন, এইগুলো রেগুলো বসায় নেবেন। হ্যাঁ, এখানে আলাদাভাবে রাখা আছে, আপনি এখানে বসায় নেবেন কষ্ট করে, বা আমরা বললাম না বসায় দেবেন, সমস্যা নাই। আর নিচে ডিপের মধ্যে দুইটা ড্রয়ার থাকবে, নরমালের মধ্যে দুইটা ড্রয়ার থাকবে। ওকে,
এটা জিনিসটা দেখেন কতটা সুন্দর করছে ডিজাইনটা। প্রিমিয়াম রাইট আমাদের এগুলো তো deep- ঝং টং ধরার না কোনো না ইয়ে এটা নাই। এসএস এসএস এ কখনো বদল ধরে না। ওকে ওকে আচ্ছা ডিপের মধ্যেও লাইট থাকবে, এলইডি লাইট থাকবে, নরমাল লাইট থাকবে। লাইট থাকবে ওকে লাইট কিন্তু দুইটা দুইটা লাইট থাকবে। আচ্ছা আচ্ছা আর আমাদের এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, যে বাইরে থেকে যে পানিটা খাবেন এটা কিন্তু পানির ট্যাঙ্কি। নরমাল পানি রাইখে আপনি ঠান্ডা করে হ্যাঁ রাখতে পারবেন গরম এইটা থাকাতে একটা সুবিধা হচ্ছে কি, গরমকাল আসলে অনেক বাচ্চা টাচ্চা থাকে সারাদিনই ফ্রিজ খোলে, রাইট রাইট আর যখনই সারাদিন ফ্রিজ খুলবে ফ্রিজটা প্রেশারটা অনেক বেশি পড়ে, কারণ ঠান্ডা হাওয়াটা বের হয়ে যায়। যখন খুলেন ঠান্ডা হাওয়াটা বের যায় তখন আবার আপনার কম্প্রেসারটা চলতে হয়, আর চললে তখন বিদ্যুৎ এনার্জিটা কিন্তু বেশি লাগে। এটাতে সুবিধাটা হচ্ছে এরকম যে আপনাকে যখনই পানি খেতে ইচ্ছা করবে আপনার কিন্তু এখন ফ্রিজটা খোলা লাগতেছে না, এখান থেকে পানি খাবেন। পানি খেয়ে যখনই খোলা লাগবে এটা কিন্তু অটো সিস্টেম, ঠান্ডার যখন প্রয়োজন হবে সে অটোমেটিক কম্প্রেসার চলবে, ঠান্ডার প্রয়োজন নেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার একটা সুযোগ সুবিধা হচ্ছে কি, ফ্রিজটা খোলা লাগলো না মানে কম্প্রেসার এখন আর চললো না, কম্প্রেসার চলো না মানে আপনার বিদ্যুৎটা সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই এখানে চাইলে কি জুসও রাখা যাবে? আপনি যে এ টু জেড আপনি যা খুশি রাখতে পারেন, তরল জাতীয় সবকিছু এর মধ্যে রাখতে পারেন, পানি জাতীয় যা রাখতে পারেন। ওকে আচ্ছা এটার আমাদের বিষয় না কিন্তু প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ব্যবহার করা, শুধু ডাবল ডোরের ক্ষেত্রে না, প্রত্যেকটা ফ্রিজে দেখেন R600 গ্যাস, R600 গ্যাস। ওকে আর আমাদের এই ভিতরে যে প্লাস্টিকটা এটা কিন্তু ফুড গ্রেড, ফুড গ্রেড ফুড গ্রেড অনেকে ফুড গ্রেড বলে কিন্তু চিনার উপায় কি, ফুড গ্রেড প্লাস্টিক একটু নীল নীল হালকাটা নীল নীল ভাব থাকে। ওকে আর শুধু ভীষণ না, ভীষণ কিন্তু একটা আরএফএল কোম্পানি, Right. প্লাস্টিকের জগতে বাংলাদেশে আরএফএল এর কোনো প্লাস্টিক নাই। রাইট অন্যান্য যে কোম্পানিগুলো ইলেকট্রিক কোম্পানি আছে তারা কিন্তু প্লাস্টিকটা দিন শেষে আরএফএল থেকে কিনে নিতে হয়। আচ্ছা আচ্ছা তো তারা অন্য কোম্পানিকে যদি ফুড গ্রেড দিতে পারে, নিজের কোম্পানি নিজের প্রোডাক্টটা ফুড গ্রেড দিবে না? অবশ্যই দিবে। রাইট অবশ্যই দিবে। আচ্ছা এবার এটা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কথা বলি। ভীষণের শুধু ডাবল ডোর ক্ষেত্রে না, ভীষণের সমস্ত প্রোডাক্টে টিভি ফ্রিজ এসি যে কোনো সমস্যা হবে, অনেকে দূর থেকে ফোন দিবেন চট্টগ্রাম রাজশাহী খুলনা সিলেট বরিশাল, যে ভাই আপনার ফ্রিজটা তো পছন্দ হয়েছে সব কিছু ঠিক আছে কিন্তু আমি তো আমার গ্রামে অঞ্চল দিতে চাইতেছি, আমি কি এখান থেকে সার্ভিসটা পাবো কিনা? আচ্ছা আচ্ছা অবশ্যই পাবেন। সেটার জন্য একটা প্রসেসটা হচ্ছে এরকম, যেই কোনো সমস্যায় কোম্পানিতে একটা নাম্বারটা কমপ্লেন দিবেন, আচ্ছা আপনি কমপ্লেন দিয়ে ফোন দিয়ে বলবেন ভাই আমার মডেল নাম্বারটা এত, ঠিকানাটা অমুক জায়গায়, সমস্যা এটা। আচ্ছা কমপ্লেন দিলে ওরা লিখে রাখবে, 72 ঘন্টার মধ্যে আপনার ওই যে এলাকা আছেন ওই এলাকা থেকে লোক পাঠিয়ে দিবে। অনেকে বলেন ভাই নিচে আমি আপনি থেকে ব্যবসা করলে আপনি করছেন, ওই এলাকার দোকানদার ভাই কি আমাকে ঠিক করে দিবে? ভাই দোকানদার ভাই ঠিক করে দিবে কেন? এটা কি তার দায়িত্ব নাকি? এক্সাম্পল স্বরূপ যদি ধরেন আপনি আরেক জায়গা থেকে একটা ফ্রিজ কিনছেন, ঠিক করার দায়িত্ব তার আমার না, আপনি আমার কাছে আসলে তো কাজ হবে না, রাইট ঠিক করে দিবে কোম্পানি, কারণ দিন শেষে প্রোডাক্টটা কোম্পানির, আপনি কই থেকে আনছেন সেটা দেখার বিষয় না। আপনার কাছে গ্যারান্টি কার্ড আছে, আপনার গ্যারান্টি আছে মানে কোম্পানি আপনার সার্ভিস দিতে বাধ্য। বাধ্য ওকে আর যদি এটা নিয়ে আপনার কোনো আপনার সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনার আটা কাজ করতে পারেন, আপনি এখনই নেওয়ার আগে একটু ফোন দিয়ে দেখতে পারেন কাস্টমার কেয়ারে যে আপনি সার্ভিসটা পাবেন কিনা, ফোন দিয়ে বলবেন যে ভাই আমি একটা ফ্রিজ নিতে চাচ্ছি ঢাকা থেকে, আমি কি দেশে থেকে সার্ভিসটা পাবো কি না। আচ্ছা আচ্ছা বাস আপনার ব্যাপারটা যদি বলে যে ওইখান থেকে যদি বলে হ্যাঁ আপনি সার্ভিস পাবেন, তাহলে 100%ই পাবেন। ডাবল ডোর রেট আছে আপনার 566 লিটার মডেল। হ্যাঁ আচ্ছা আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটা দেখা দিই, আমাদের প্রত্যেকটা জায়গাতে গ্যারান্টি কার্ড বলেন, ফ্রিজে বলেন, ফ্রিজের কার্ডের মধ্যে এই যে কাস্টমার কেয়ার নাম্বারটা লেখা থাকে, টোল ফ্রি। টোল ফ্রি আপনি যে কোনো প্রয়োজন এখানে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে আপনার টাকা পয়সা লাগবে না, যতক্ষণ খুশি আপনার যা ইচ্ছা মনে জিজ্ঞেস করেন তারা বলে দিবে। ওকে আচ্ছা এই ফ্রিজটা তো আমরা গত আপনার এই আগের ভিডিওতে ছাড় দিয়েছিলাম দেখেন 13,485 টাকা, আচ্ছা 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 মানে 15% ডিসকাউন্ট ছিল, ওকে 15% ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করছিলাম, এখন আপনাকে দেবো 20%, তার মানে 20% এটা কোম্পানি প্রাইস হচ্ছে 89,900 টাকা। 500 টাকা আচ্ছা তাহলে ডিসকাউন্ট দিলে দাম আসতেছে 89,900 মাইনাস 20%, 71,920 টাকা। 71,920 টাকা মাত্র। ডাবল ডোর 71,920 টাকা ব্র্যান্ড একটা ডাবল ডোর ফ্রিজ পাচ্ছেন। আমরা কিন্তু যে গত মাস আপনার গত ভিডিওতে 76,450 টাকা ছিল 15% ডিসকাউন্ট দিয়ে, আচ্ছা আচ্ছা মানে গত ভিডিও থেকে এখন 5,000 টাকা আরো, 5,000 মানে এই টাকাটাই দোকানদাররা ব্যবসা করবে। কত টাকা সেভ হচ্ছে? 89,900 মাইনাস 71,900, 18,000 টাকা। 18,000 টাকা আপনার এলাকার যে দোকানদার ভাইরা ফ্রিজ বিক্রি করে, যারা খুচরা বিক্রেতা, তারা এই ডাবল ডোর ফ্রিজটাতে 18,000 টাকা প্রফিট করবে। আপনি কত টাকা মূল্য কমাবেন? ধরেন আপনি আমার হিসাব বাদ ওই দোকান বাইরের কাছে যান, ওখানে মূল্য কমাইতে হবে, আচ্ছা আচ্ছা মূল্য আপনি 5,000 টাকা কম দিবেন, সর্বোচ্চ 5,000 আর বেশি যাই আচ্ছা না 7,000 টাকা কম দিলে মূল্য আপনি 7,000 টাকা আপনি খুব খুব খুশি হয়ে যাবেন, আর 7,000 টাকা কম রাখছে আমার Okay, okay. একটা ফ্রিজে তারপর 7,000 টাকা কমাইলে আপনার কতগুলো সেভ থাকতেছে? 18,000 টাকা যদি 7,000 টাকা কম দেন তাও 11,000 টাকা আপনার সেভ হচ্ছে। 11,000 টাকা এই 11,000 টাকা দোকানদার ভাই ব্যবসা করেন, কারণ ওনারা হচ্ছে খুচরা দোকানদার, খুচরা দোকানদার সারাদিনে বিক্রি করে একটা, এমন দিন যে সারাদিনে বিক্রি করতে পারে না, রাইট একটা না 7 দিনে বিক্রি করতে পারে না। এই বেটা যদি না খায় থাকে আপনি যাই কি ভাই খাওয়ান দিবেন? অবশ্যই তো এই একটা প্রোডাক্ট বিক্রি করে তারা সংসার চালাইতে হবে, দোকান বাড়াইতে হবে, গোডাউন বাড়াইতে হবে। এখন অনেকে বলেন ভাই তাহলে আপনার পোষায় কেমনে? আচ্ছা আচ্ছা ভাই আমারটা তো হোলসেল ব্যবসা, আমরা একটা প্রোডাক্টে 200 টাকা ব্যবসা করলে আমাদের অনেক ব্যবসা, ওকে ওকে কারণ আমাদের ব্যবসা সিস্টেমটা আলাদা। আচ্ছা আচ্ছা আপনি শুধু ফ্রিজ না, আপনি তো একটা চালের বস্তা কিনেন, একটা পাইকারি দোকানদার থেকে কিন্তু দোকানদাররা কিনে নেয়,
রাইট। এক বস্তা চালের দাম পাইকারি দাম হচ্ছে 1200 টাকা। ওই এলাকার যে দোকানদার বাইরে আছে তার থেকে কিনে নিতেছে হচ্ছে মানে ধরেন 1100 টাকা দিয়ে। রাইট। সে 100 টাকা বিক্রি 100 টাকা ব্যবসা করবে, 1300 টাকা বিক্রি করবে। 1300 টাকা। আপনি যদি সরাসরি ওই পাইকারি দোকানদার যাই নিতেন আপনার 100 টাকায় সেভ হয়ে যেত। রাইট। সেম সমস্ত কিছুর ক্ষেত্রে পাইকারি আপনি একটা প্রোডাক্ট নিলেও আপনি একটা কিছুটা টাকা অঙ্ক সেভ হয়ে যাবে। অবশ্যই সেভ হবে। হ্যাঁ অবশ্যই সেভ হয়ে যাবে। এরপর দেখবো আপনার 150 মডেল। হ্যাঁ 150। হ্যাঁ 150, এটা হচ্ছে আপনার নেট বলে হিসেবে গ্রোস বলে 175 লিটার। আচ্ছা আচ্ছা। আচ্ছা এটা কিন্তু অনেকে 1050 বলে সে গণনা করা হয়, 175 76 এগুলো 1050 বলে গণনা করা হয়। এই হচ্ছে এটার ভিতরে স্পেস, আচ্ছা আচ্ছা। উপরে ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য এনাফ। ছোটখাটো ফ্যামিলির জন্য এটা যথেষ্ট একটা ফ্রিজ। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এগুলো ডাবল ডোর, গ্লাস ডোর। আচ্ছা গ্লাস। গ্লাস ডোর গ্লাসগুলো অনেক আপনার হেভি, Design বাড়ি দিলেও ভাঙবে না। চমৎকার, আমি একটু আপনাকে দেখাই এটা কতটা স্ট্রং গ্লাস। বাংলাদেশে অনেক কোম্পানি আছে আপনার হালকা একটু এদের সাথে লাগলে ভেঙে যায়। আচ্ছা আচ্ছা। আমাদেরটা এর থেকে জোরে কিন্তু বাড়ি দিবে না। ওয়াও। অনেকের বাচ্চার ভয় থাকে ভাই, বাচ্চা কাছে আছে কিছু বাড়িলে ভাঙবে কিনা। ভাই বাচ্চাদের আপনার এর থেকে বাচ্চার তো এত বেশি শক্তি হয় নাই হবে নাই। যে এর থেকে জোরে বাড়ি দিবে। এর থেকে জোরে বাড়ি দিবে। তো সেটা বুঝে না ক্ষেত্রে এই করলাম। আচ্ছা এটা আমাদের প্রত্যেকটা ফ্রিজ আমি আগেই বলছি R600 গ্যাস। আচ্ছা এই যে R600 গ্যাস দেখতে পাচ্ছেন। ওকে। আচ্ছা আচ্ছা। আচ্ছা এটা কিন্তু 5 স্টার এনার্জি রেটিং। 5 স্টার। আমাদের 5 star প্রত্যেকটা rating ফ্রিজে 5 স্টার এনার্জি রেটিং, বিদ্যুৎ বিল আসবে অর্ধেক। অন্যান্য কোম্পানি যা আসে তার অর্ধেক কারেন্ট বিল আসবে। ওকে। প্লাস আমাদের এটা কিন্তু আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। আচ্ছা হ্যাঁ ফাস্ট ফ্রিজিং, খুব অল্প সময় হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর কপার কন্ডেন্সার যে ব্যাপারটা, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা 100% কপার কন্ডেন্সার না, আপনি কোম্পানিটা মামলা করে দেন। আচ্ছা প্রত্যেকটা ফ্রিজে আমাদের 100% কপার কন্ডেন্সার থাকবে। আর আমি এটা যেটা বলছিলাম যে প্রোডাক্টের ভিতরে যে আপনার এইটা প্লাস্টিকটা ফুড গ্রেড কিনা। ফুড গ্রেড মানে হচ্ছে আপনার খাবারটা সতেজ রাখার, সতেজ রাখা। মানে কোনো ব্যাকটেরিয়া থাকবে না, গন্ধ হবে না, এটাকে ফুড গ্রেড বলে। ফুড গ্রেডের খাবারটা ভালো রাখে। ফুড গ্রেড থাকলে সুবিধা হচ্ছে আপনার খাবারটা সতেজ থাকতেছে, ভালো থাকতেছে, গন্ধ হবে না কখনো। আচ্ছা। অনেক কোম্পানি ফ্রিজে মাল রাখলে গন্ধ হয়ে যায়, এটা গন্ধ হবে রাইট না। রাইট। ওকে। এর প্রাইসটা এই মুহূর্তে কত রাখতেছেন? এটা কোম্পানি প্রাইস হচ্ছে আমাদের 28400 টাকা। 28400। 28400 টাকা। এটা 28400 মাইনাস 20% ডিসকাউন্ট দিলে আসবে 22720 টাকা। 22720। কেউ আইসা যদি নিয়ে যায় 22720 টাকা পাইকারি দাম ধরে দিয়ে দিব। আইসা নিয়ে যেতে হবে আজকে সর্বনিম্ন দাম। এটা। হ্যাঁ এখন পর্যন্ত। আর একটা সংকেত দিয়ে রাখি, যেহেতু দেশে একটা সংকট কাল চলতেছে, যে কোনো মুহূর্তে আমাদের এসএমএস দিয়ে রাখছে যে কোনো মুহূর্তে কোম্পানি প্রাইস বাড়াইতে পারে। আচ্ছা আচ্ছা। এখন তারা বাড়াইলে তো আর দেখছে আমার হাতে কোনো ক্ষমতা থাকবে না, যখন যেই দাম থাকবে। রাইট। ওকে ওকে। যদি দাম কমায়ও ফেলে আপনি তো আমার থেকে এই দামে কিনবেন না, কিনবেন না। তখন তো বললেন ভাই এখন দাম কমছে। দাম কমছে। তো সেই ক্ষেত্রে সেই বাড়তি হলে এসএমএ একই। আচ্ছা। রাইট। যখন যেই দাম থাকবে দামের উপর আমাকে 20% গুণে টাকা দিবেন। আপনি বুঝবেন কেমন দাম কমছে বাড়ছে, আপনি গুগলে সার্চ করবেন, যখন যে মার্কেট প্রাইস যা দেখবেন তার উপরে থেকে 20% ডিসকাউন্ট হবে। 20% ডিসকাউন্ট। ওকে। আচ্ছা এরপর আসি আমরা এটা থেকে একটু বড় সাইজ। এটা হচ্ছে মডেলটা 180 মডেল। হ্যাঁ 180 ওটা 180 মডেল। হ্যাঁ এটা লিটার আছে 202 লিটার। 202 লিটার। আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 50-50 নরমাল ডিপ সমান সমান থাকবে। আচ্ছা। ওকে। অনেক কোম্পানি আছে বাংলাদেশের নাম বলবো না, নরমাল থাকে বিশাল, ডিপ থাকে ছোট। মানুষের কিন্তু ডিপটাই বড় প্রয়োজন, ডিপটা বড়। অনেকেই মানে এটাই চয়েস যে ডিপ নরমাল এক সমান সমান থাকবে। সমান সমান থাকবে। দেখেন নরমালটা ডিপ কিন্তু সেম। আচ্ছা। সুন্দর একটা ফ্রিজ সাইজগুলো। এটা 200 80 লিটার। 180 মডেল 202 লিটার। 202 লিটার। 200 লিটার। ওকে 5 স্টার রেটিং দেওয়া আছে। হ্যাঁ আমাদের প্রত্যেকটা ফ্রিজে আমি কিন্তু বলছিলাম আগেবার কিন্তু 15% ডিসকাউন্ট হিসাব ছিল। 15% দিয়ে আসতো 28200 টাকা। আচ্ছা এখন 20% দিয়ে কত আসে? এটা কোম্পানি প্রাইস 33200 টাকা। আচ্ছা 33200 টাকা মাইনাস 20 কেজি আইসে নিয়ে যায় 20% 26560 টাকা পড়বে। আচ্ছা 26000। হ্যাঁ আর ডেলিভারি সিস্টেম একটু বলে দিবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কেউ যদি আইসা নেয় তাদের জন্য 20%। আচ্ছা। আর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে আমরা কথাবার্তার মাধ্যমে মানে আমাদের একটা সমঝোতার মাধ্যমে একটা ব্যবস্থা করে দিয়ে দেবো, পাঠিয়ে দিতে হবে, সমস্যা নেই। ওকে। তারপরে ভাইয়া আচ্ছা এরপর আসি আমরা একটু 200 মডেলের মধ্যে। 200 মডেলের মধ্যে। 200 মডেলের মধ্যে আমাদের মিরর হয়, মিরর সারা হয়, মানে ফ্রিজ কিলার ড্রেসিং টেবিল ফ্রি। একদম মারাত্মক কালার। ফ্রিজ কিলার ড্রেসিং টেবিল ফ্রি, বাসা ড্রেসিং টেবিল লাগবে না, দেখা যাইতেছে স্পষ্ট দেখা যাবে। ওকে ফ্রিজ ক্লিন ড্রেসিং টেবিল ফ্রি। এটা মডেলটা এই মিররের মধ্যে আমাদের সবগুলো মডেল হয়। 200 হয়, 222 এর মধ্যে মিরর হবে, 240 হয়, 240 এর মধ্যে মিরর হবে, 262 চাইলে 262 এর মধ্যে মিরর দেওয়া যাবে। ওকে। আর এটার ডিজাইনটা দেখেন, একটু চমৎকার একটা ডিজাইন। আর ভিতরে ভাই কিন্তু প্রথমে বলেছিল যে 50-50 হয়, নরমাল ডিপ সমান সমান থাকবে। আচ্ছা সমান থাকবে। ওকে। এটা মডেলটা হচ্ছে 200। হ্যাঁ 200 মধ্যে এটাকে বলে মিরর। মিরর। মিরর সারা আর মিরর মধ্যে তফাৎটা হচ্ছে শুধু এই গ্লাসটাই। এটাতে চেহারা স্পষ্ট দেখা যাবে, এটাতে এরকম গোলা দেখা যাবে, এতটুকুই। আর ভিতরে সবকিছুই সেম, ওই এতটুকুর কারণে দাম 1000 টাকা কম বেশি হবে। আচ্ছা। কেউ যদি মিরর ছাড়া এরকম গ্লাস ডোরের নেন 1000 টাকা দাম কম হবে। আর কেউ যদি মিরর মধ্যে নেন এর দামটা বলে দিচ্ছি,
এটা হচ্ছে মিররের প্রাইস হচ্ছে 36,200 টাকা। আচ্ছা 36,000 36,200 মাইনাস 20%, 28,960 টাকা আসবে পাইকারি দাম। কি বলেন Mirror। 28,960 টাকা 28,960 টাকা এত সুন্দর ফ্রিজ, প্লাস হচ্ছে আপনার কেউ যদি এটার মধ্যে জিডি নেন, মানে এই বিভিন্ন ফুলের মধ্যে নেন, একই সাইজের মধ্যে একই মডেলের মধ্যে 2,500 টাকা কম থাকবে। 2,500 টাকা কম। তার মানে হচ্ছে আপনার 27,960 টাকা এসে পড়বে। মারাত্মক অফার। আচ্ছা এইবার আমরা আসি এর থেকে আরেকটু বড় সাইজ, আরেকটু বড় সাইজ। এটা হচ্ছে 222 মডেল। আচ্ছা 222। 222 হ্যাঁ 222 মডেল, এটা লিটার হচ্ছে 229 লিটার। আচ্ছা আচ্ছা 200 মডেল হচ্ছে 206 লিটার, 222 এর হচ্ছে 229 লিটার। আচ্ছা ওকে। এটার ভিতরটা দেখেন সেম 50-50 50-50। 50-50 থাকবে, Okay. নরমাল ডিপ সমান সমান থাকবে। আচ্ছা আচ্ছা এই যে আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে বিভিন্ন ধরনের কালার থাকবে, সব কালার তো ডিসপ্লে করা সম্ভব হয় না, রাইট। এক একটা কালার আমরা একটা ডিসপ্লে করে থাকি। আপনারা যদি কারো অন্য কালার পছন্দ থাকে আমাদের ছবি দিয়ে আমরা ওই কালার ম্যানেজ করে দেব। ওকে আচ্ছা এটার মডেলটা হচ্ছে 222, এটা 100% কপার কন্ডেন্সার, 10% আপনার সরি 10 ইয়ার্স ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, RCC 100 গ্যাস ব্যবহার করা থাকবে প্রত্যেকটাতে। হ্যাঁ প্রত্যেকটাতে 5 স্টার রেটে। এটা কোম্পানি প্রাইস 36,600 টাকা। ওকে 36,600 মাইনাস 20%, ডিসকাউন্ট দিয়ে আসবে 29,280 টাকা। 29,280 টাকা হচ্ছে আপনার গ্লাস ডোর 222 মডেল। এরপর আসি আমরা 217 মডেল। হ্যাঁ 217। আমরা স্পেশাল কারণে দেখাতে পারছি না মালের কারণে, একটু তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। ওকে। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নরমাল। এই হচ্ছে এই নরমাল। হচ্ছে নিচেরটা হচ্ছে নরমাল। আচ্ছা ওকে আচ্ছা আমাদের এই 217 মডেলে কিন্তু আপনার উপরে ডিপের মধ্যে পকেট থাকবে, আচ্ছা জিপে পকেট। যেটা অন্যান্য ফ্রিজে থাকে না। ডিপের মধ্যে এটাতে পকেট থাকবে। ওকে এটা এক্সট্রা ফ্যাসিলিটি বলা যায়। হ্যাঁ এটা এক্সট্রা ফ্যাসিলিটি, 217 মডেলে এটাই এক্সট্রা ফ্যাসিলিটি। আচ্ছা ওকে আর এটা কোম্পানি প্রাইস, এটা মডেলটা হচ্ছে 217, লিটারটা 225 লিটার। একটু দেখা দিই, আচ্ছা মডেল 217, লিটার 225। 225। ওকে। আচ্ছা এটা কোম্পানির প্রাইস 36,200 টাকা। 36,200 36,200 টাকা, 36,200 মাইনাস 20%, 28,960 টাকা আসবে। 28,960 টাকা এত বড় একটা ফ্রিজ। এত বড় ফ্রিজ। ওকে। তারপর আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে। হ্যাঁ এবার আমরা এই পাশে দেখি, এগুলোর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা কালার দেখাতে বিভিন্ন ধরনের কালার আছে ওই আমাদের। ওই কালারটা দিক নজর চাই আছে, ওইদিকে পরে আসতেছে ভাই। ঠিক আছে। এটা হচ্ছে 222 এর মধ্যে আমাদের জিডি, মানে যেটা 222 GD হ্যাঁ প্রিন্টের মধ্যে যেটা মিরর সারা হয়। আচ্ছা আচ্ছা। এটা মডেলটা হচ্ছে 222 মডেল, এটা হচ্ছে জিডি 229 লিটার। আচ্ছা এটা কম আপনার ভিতরের স্পেসটা হচ্ছে এরকম, এটা হচ্ছে মিরর সারা, মিরর ছাড়া। মিরর সারাটা, ওকে মিরর সারাটা। এগুলো তো রিমুভ করে ওয়াশ করা যাবে না ভাই? আপনার প্রত্যেকটা যেগুলো খুলতে পারবেন, এগুলো প্রত্যেকটা গার্ড আছে খুলতে পারবেন। এই রাবারটা গ্যাস কিট এটা কিন্তু খুলতে পারবেন, ওয়াও এটা খুলে ধুয়ে আবার এইভাবে লাগাইতে পারেন। অনেক ফ্রিজ আপনি এগুলো খোলা যায় না, খোলা যায় না, right। খোলা যায় না, পরে ময়লা পরিষ্কার করা যায় না, রাইট, এই জায়গাগুলোতে ময়লা ময়লা আটকে থাকে। তো সেই ক্ষেত্রে কোম্পানি এটা সুবিধা করে দিচ্ছে, আপনি খুলতে পারেন, খুলে ময়লা পরিষ্কার করতে পারবেন। ওকে এটা প্রাইসটা এখন কত? এটা কোম্পানি প্রাইস 36,600 টাকা। 36,600 টাকা কোম্পানি প্রাইস, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 28,280 টাকা। 28,280 টাকা। 28,280 টাকা। ফ্রিজই মানে 30,000 টাকার নিচে রইলো ওই। হ্যাঁ 30,000 টাকা নিচ্ছে। 20% ডিসকাউন্ট দিয়ে। ওকে আচ্ছা এটার মধ্যে এবার একটু মিররের মধ্যে আসে, মিররের মধ্যে। দেখেন কত সুন্দর করছে ফ্রিজটা। বলছিলাম Wow. যেটা আমি যে এটা থেকে নজর চাই রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কি ফুল ভাই? এটাকে সূর্যমুখী ফুল বলে সম্ভবত, মানে অনেকটা এরকম লাগতেছে কিন্তু কি ফুল আমি শিওর জানি না। আচ্ছা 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 আচ্ছা। গাঁদা ফুল অস্ট্রেটা কালার করছে আপনার মিররের মধ্যে, কত সুন্দর একটা ফুল করছে, অনেক সুন্দর। যে কেউ চোখটা এখানে যাবে। রাইট। আপুদের কিন্তু এটা নজর হ্যাঁ কাড়বে। এটাও কিন্তু 222 মডেল, কিন্তু এটা হচ্ছে মিরর। আচ্ছা মিরর 222 এর মধ্যে মিররটা কোম্পানির প্রায় 37,600 টাকা, যেটা বলছিলাম। আচ্ছা আচ্ছা 37,600, ভিতরে স্পেস সবকিছু সেম থাকবে, মডেলও সেম, সেম সবকিছু সেম, এটা যা এটা তাই। তাই শুধু ডিফারেন্ট হচ্ছে এটা জিডি, মানে যেটা আপনার প্রিন্ট করা থাকবে রং, ফেসটা খোলা আসবে, এটা খোলা আসবে আর আর এটা ফেসটা একবার ক্লিয়ার আসবে, Clear। বাসা আয়নার মতো কাজ করবে এটা। ওকে এর জন্য দাম 1,000 টাকা বেশি, এটা আসবে 30,080 টাকা। 30,080 টাকা এই 30,080 চমৎকার ফ্রিজটা। ওকে ওকে আচ্ছা এবার আসি 240 মডেলের মধ্যে, এটা মডেল নাম্বারটা হচ্ছে 240। 40 240 একটু দেখেন। ওকে। আচ্ছা এটার মধ্যে আপনার এই হচ্ছে নরমাল আর ডিপ, উপরে ডিপ নিচে নরমাল। এটা কত লিটার ভাইয়া? এটা মডেলটা হচ্ছে 240, এটা গ্রোস ভলিউমটা হচ্ছে 248। 248 ওকে ওকে দেখতে পাচ্ছেন এই যে নরমাল ডিপ, নরমাল ডিপ সমান সমান থাকবে আমাদের প্রত্যেকটা ফ্রিজে, 50-50 50 আর এজিজুয়াল যা থাকে আর কি রেখে হ্যাঁ সবকিছুর মধ্যে সব ভেজিটেবল র্যাক। ওকে। আচ্ছা চমৎকার কিন্তু কালারটা, আচ্ছা কালারটা দেখেন কত সুন্দর করছে, একবারে বাস্তব কালার মনে লাগতেছে, জীবন্ত কালার। নজর কাড়বেই। আসলে মোবাইলে তো ক্যামেরা তো সবকিছু দেখা বোঝানো সম্ভব বোঝা হয় যায় না, না, সামনে থেকে যদি কালার সাথে ক্যামেরার কালার কখনোই মিলবে না। রাইট রাইট
কারণ এটা তো আল্লাহর দেওয়া একটা চোখ, আর এটা তো মানুষের বানানো একটা মানুষের বানানো, এজন্য কোনোদিন মিলবে না। চোখের যে কালারটা দেখবেন বাস্তবে কিন্তু আপনার আর দেখবেন পুরোটাই আলাদা হয়েছে মোবাইলে। একদম ন্যাচারাল, আরো সুন্দর যদি হ্যাঁ, বাস্তবে শোরুমে আসলে বুঝতে পারবেন। এটা কোম্পানির প্রাইস আছে 37,600 টাকা। 37,600 37,600 টাকা। 37,600 মাইনাস 20% কেউ আইসে নিয়ে গেলে 30,080 টাকা আসবে। এটা 30,080 টাকা। 240 248 লিটার চমৎকার এই ফ্রিজটা 30,080 টাকায়। সুবিধা ক্ষেত্রে বলে রাখি এখানে কিন্তু বেশিরভাগ ফ্রিজ আজকে 30,000 টাকার মধ্যে। এবার আমরা একটু ডোয়ার সিস্টেম ফ্রিজের মধ্যে আসি। ডোর হ্যাঁ, আমাদের ডোয়ার সিস্টেমের মধ্যে 3টা মডেল হয়, একটা ছোটর মধ্যে, একটা মাঝারি, একটা বড়। মানে ডোয়ারের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ এটা, ওটা আমরা ডিসপ্লে করি নাই জায়গা সংকটের কারণে। কেউ যদি ওটা মডেল আমি বলে দিই 238, আচ্ছা 238 মডেল, এটা হচ্ছে 252 মডেল, মানে ওটা থেকে এটা বড়। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 4 ডোয়ার, ওটার মধ্যেও 4 ডোয়ার। 4 ডট। ওকে নিচেরটা কি এটা নিচে ডিপ, ডিপ, নিচে ডিপ, উপরে নরমাল। আচ্ছা ওকে ওকে। দেখতে পাচ্ছেন এই যে ডিপ আর এই হচ্ছে নরমাল। এটা কিন্তু আপনার ডোয়ার খুলে ব্যবহার করতে পারে। অনেকে মনে করে ডোয়ার আলা ফ্রিজ নিব, আমার তো ডোয়ার সারা পছন্দ। আচ্ছা আচ্ছা, কি ব্যবহার করতে হবে ভাই? আপনি এটা খুলে এখন যেমন ডোয়ার সারা ফ্রিজ, আপনি এখানে মাছ মাংস রেখে ব্যবহার করবেন। ওকে ওয়াও, মানে একের মধ্যে দুই, ফ্যাসিলিটিটা বেশি বেশি, 2 in 1 বলা যায়। একের মধ্যে দুই। আচ্ছা আচ্ছা আচ্ছা। 4টা ডোয়ার থাকবে। 238 মডেল যেটা, সেটার মধ্যে নিচে 4টা ডোয়ার থাকবে, কিন্তু ওটা হচ্ছে 238 মডেল, এটা 252 মডেল, ওটা থেকে লিটার এটা বেশি। আচ্ছা এটা কোম্পানি প্রাইস 38,700 টাকা। 38,700 টাকা। এটা লিটার হচ্ছে 260 লিটার। ওকে আচ্ছা, বরাবর সবকিছুর মধ্যে সেম থাকবে। এনার্জি সেভিং আর 600 গ্যাস। এটা 38,700 টাকা থেকে 20% ডিসকাউন্ট দিলে আসবে 38,700 মাইনাস 20%, 30,960 টাকা আসবে ডিসকাউন্ট দিয়ে। 30,960 টাকা। 30,960 টাকা পাইকারি দাম। তার মানে দেখছেন একটা দোকানদার, খুচরা দোকানদার, তার লাভ থাকবে হচ্ছে 7,000 টাকা, 8,000 টাকা। 8,000 টাকা। এই একটা ফ্রিজ বিক্রি, সে 8,000 টাকা ব্যবসা করবে। আর যারা কিস্তিতে বিক্রি করে তাদের কথা তো নাই বললাম, তারা পারলে এখান থেকে আর 2-4,000 টাকা বেশি নেবে। এরপর আমরা একটু বড় ফ্রিজের মধ্যে আসি। 262 লিটার, 62 মডেল ওকে লিটার, 271 মডেল, 262। ওকে, এটাও সেম 50-50 50 থাকবে। এই যে নিচে নরমাল, উপরে ডিপ। অনেক বড় কিন্তু। ভাইয়া কিন্তু ভিডিও শুরুতে বলছিল যে এটার ফ্রিজগুলো সবগুলাই 50 সবগুলো 50-50 হবে। দেখতে পাচ্ছেন একদম অনেক সুন্দর। আর এগুলো সব ওয়াশ করতে পারবেন রিমুভ করে। ওকে হ্যাঁ, আর আর আমাদের কত রাখতেছেন ভাই মোট? এটা কোম্পানি প্রাইস হচ্ছে আপনার 39,300 টাকা। 39,000 39,300 টাকা। দুটো কি একই ভাইয়া? হ্যাঁ, দুইটা একই সাইজ, একই দাম, একই সব, শুধু কালারটা আলাদা। ডিজাইনটা আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আলাদা আলাদা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, শুধু যেই কালারগুলো দেখাইছি যে এই কালারের মধ্যে, তা না, আপনি অন্যান্য কালার পছন্দ থাকলে নিতে পারবেন। নিতে পারবেন। আচ্ছা, 39,300 কেউ যদি এসে নিয়ে যান 20% ডিসকাউন্ট থাকবে, 31,440 টাকা আসবে। 31,440 440 টাকা। মানে বলতে গেলে একদম 30,000-এর আশেপাশে কিন্তু আজকে সবগুলো আজকে ফ্রিজ। আপনারা যদি কেউ 30,000 এর আশেপাশে ফ্রিজ কিনতে চান, মানে 30,000 উপরে তো নাই, কয়েকটা। এখন কিন্তু প্রত্যেকটা, সব 30,000 এখন কিন্তু সমস্ত ফ্রিজেরই দাম বেশি। রাইট, আমাদের কিন্তু এখন খুচরা প্রাইস তো এখনো বেশি, কিন্তু যে আমাদের টার্গেট ফিল আপ করার জন্য আমরা একটু স্মল এখন এইভাবে পাইকারি দিয়ে দিচ্ছি। এখন দেখছেন দামটা কতটা কমে গেছে। Right. প্রত্যেকটা ফ্রিজে 7,000, 8,000, 9,000, 10,000 টাকা কমে গেছে। আর ডাবল ডোর কমছে তো মনে হয় 18,000 টাকা। 18,000 টাকা 18,000 টাকা ডিসকাউন্ট। 18,000 টাকা ডিসকাউন্ট একটা ডাবল ডোর ফ্রিজে। একটা fridge, okay. বরাবর বলতে আরেকটা শেষ কথা বলে দেবো, আপনি যেখান থেকে ফ্রিজ নেন 2 টাকা কম পাবেন, যেখান থেকে সেখান থেকে নিয়ে যাবেন। কিন্তু নেওয়ার আগে শুধু যে কম প্রাইসের বলে নিতে হবে ব্যাপারটা তা না। আপনার গ্যারান্টি ফ্যাসিলিটির ব্যাপারটা দেখতে হবে। ওকে, অফিসিয়াল শোরুম থেকে নিলে আপনার গ্যারান্টি নিশ্চিত, বাংলাদেশে যেই প্রান্তে থাকেন। যেই প্রান্তে। এটা দায়ভার কোম্পানির। যখন নেবে আপনি আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট কোম্পানি থেকে নেবেন, বা কোম্পানি তো আর বিক্রি করবে না, আপনার শোরুম থেকে নেবেন, দেখা যাচ্ছে সে ওয়াটার বিক্রি করতেছে, পাশাপাশি বিশাল ফ্রিজ বিক্রি করতেছে, ওটা আনঅফিসিয়াল প্রোডাক্ট। সে যতই চিল্লাক ডোল ফিডাক বা এটা আনঅফিসিয়াল প্রোডাক্ট, গ্যারান্টি আপনি ঠিক মতো সময় পাবেন না। এটা দায়ভার কোম্পানি কখনোই নিবে না। ওকে ওকে, এই জন্যই অফিসিয়াল আর আনঅফিসিয়াল মধ্যে তফাৎ এটাই। গ্যারান্টি কার্ড থাকবে, কিন্তু গ্যারান্টি কার্ডও থাকবে, কিন্তু গ্যারান্টি পাবেন না। তো এটাই হচ্ছে আমাদের শেষ কথা। আপনি যেখান থেকে কম পাবেন নিয়ে যাবেন, যে কোনো সমস্যা আমাদের জানাবেন, 48 ঘন্টার মধ্যে বাসার সমাধান পাবেন, বাংলাদেশে যেই প্রান্তে থাকে, যে কোনো প্রান্তেই থাকেন। যে কোনো প্রান্তে থাকেন। আর ডেলিভারি বাইরের সাথে কথা বলে আপনারা হ্যাঁ। সমঝোতা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি পুরো বাংলাদেশে সম্ভব। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। কেউ যদি আইসে নিয়ে যায় তাদের জন্য 20%, 20%। আইসে নিয়ে গেলে তাদের জন্য 20%। আর যদি কেউ বলে না ভাই আমার অনেক দূরে থেকে আসা সম্ভব না, একটা সমঝোতার মধ্যে একটা পাঠানোর ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে আমরা কিভাবে কি করা যায় আমরা সমঝোতা করে দিব। ওনার সাথে কথা বললে বুঝে হ্যাঁ, যাবো। কথা বলে বুঝে নিন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ইলেকট্রনিক্স বাজারে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।